নমস্কার সদস্যকে আমার করতে আমি পাহাড় থেকে পড়তে পড়তে তোমাকে ধরে বেঁচে রয়েছি কবিতা। আমি পাতালে ডুবে মরতে মরতে তোমাকে ধরে আবার ভেসে উঠেছি কবিতা। আমি রাজ্য জয় করে এসো তোমার কাছে নত হয়েছি কবিতা। আমি হাজার দরজা ভালোবেসো তোমার বন্ধ দুয়ারে মাথা কুটেছি। কখনো এর কখনো ওর দখলে গিয়েও ফিরি তোমারই টানে কবিতা। আমাকে নাকি ভীষণ তোমার থেকে বেশি কে জানে কবিতা। আমি ভিড়ের মধ্যে ঘুরে বেড়াই, গোপন রাখি সকল শোক কবিতা। আমি শ্মশানে ফুল ফোটাবো তাই তোমার বুকে চেয়েছি ঢেউ লটাতে। আমি সকল সুখ মিথ্যে বাড়ি তোমাকে দিই তোমার চোখ ফোটাতে। তুমি তৃপ্ত হও, পূর্ণ হও, জালো ফুলো জালো তুলো কবিতা। আমাদের জীবনের তিনটি স্তর, শৈশব, কিন্তু পাহাড় কে বিক্রি করে তা জানি না। যদি তার দেখা পেতাম দামে, সেটা দিয়ে দিতাম ওই পাহাড়টার বদলে। কে না জানে পাহাড়ের চেয়ে নদীর দামে বেশি। পাহাড় স্থানু, নদী বহমান। তবু আমি নদীর বদলে ওই পাহাড়টাই কিনতে চাই, কারণ আমি ঠকতে চাই। নদীটা অবশ্য কিনেছিলাম একটা দ্বীপের বদলে। ছেলেবেলায় আমার বেশ ছোটখাটো ছিমছাম একটা দ্বীপ ছিল, সেখানে অসংখ্য প্রজাপতি। শৈশবে দ্বীপটি ছিল আমার কাছে বড় প্রিয়। আমার যৌবনে দ্বীপটি আমার কাছে মাপে ছোট লাগলো। পূর্বমান ছিপছিপে তন্নি নদীটি বেশ পছন্দ হলো আমার। বন্ধুরা বলল, ওইটুকু একটা দ্বীপের বিনিময়ে এত বড় একটা নদী পেয়েছিস, খুব জিতেছিস তোমার। তখন জয়ের আনন্দে আমি বিহ্বল হতাম। তখন সত্যি আমি ভালোবাসতাম নদীটিকে। নদী আমার অনেক প্রশ্নের উত্তর দিত। আজ সন্ধ্যেবেলা বৃষ্টি হবে কিনা। সে বলতো, আজ এখানে দক্ষিণ গরম হাওয়া, শুধু একটা ছোট দ্বীপে বৃষ্টি, সেটি প্রবল বৃষ্টি, যেন একটি উৎসব। আমি সেই দ্বীপে যেতে পারি না। সবাই জানে শৈশবে আর ফেরা যায় না। এখন আমি একটা পাহাড় কিনতে চাই। সেই পাহাড়ের পায়ের কাছে থাকবে গহন অরণ্য। আমি সেই অরণ্য পার হয়ে যাব। তারপর শুধু রুক্ষ কঠিন পাহাড়, একেবারে চূড়ায় মাথার খুব কাছে আকাশ, নিচে বিপুলা পৃথিবী, চরাচরে তীব্র নির্জনতা। এখানে আমার কণ্ঠস্বর কেউ শুনতে পাবে না। আমি ঈশ্বর বিশ্বাস করি না, তিনি আমার মাথার কাছে ঝুঁকে দাঁড়াবেন না। আমি শুধু 10 দিক উদ্দেশ্য করে বলবো, প্রত্যেক মানুষই অহংকারী। এখানে আমি একা, এখানে আমার কোনো অহংকার নেই। এখানে জয়ী হবার বদলে ক্ষমা চাইতে ভালো লাগে। হে 10 দিক, আমাকে ক্ষমা করো। একবার তুমি ভালোবাসতে চেষ্টা করো, দেখবে নদীর ভেতরে মাছের বুক থেকে পাথর ঝরে পড়ছে। পাথর পাথর পাথর, আর নদী সমুদ্রের জল। নীল পাথর লাল হচ্ছে, লাল পাথর নীল। একবার তুমি ভালোবাসতে চেষ্টা করো। বুকের ভিতর কিছু পাথর থাকা ভালো, ধ্বনি দিলে প্রতিধ্বনি পাওয়া যায়। সমস্ত পায়ে হাঁটা পথই যখন পিচ্ছিল, তখন পাথরের পাল একের পর এক বিছিয়ে
যেন কবিতার নগ্ন ব্যবহার, যেন ঢেউ, যেন কুমোরটুলির সালমা চুমকি জড়ি মাখা প্রতিমা, বহুদূর হেমন্তের পাশুটে নক্ষত্রের দরজা পর্যন্ত দেখে আসতে পারি। বুকের মধ্যে কিছু পাথর থাকা ভালো, চিঠিপত্রের বাক্স বলে তো কিছু নেই। পাথরের ফাঁক ফোকরে রেখে এলি কাজ হাসিল। অনেক সময় তো ঘর গড়তেও মন চায়। মাছের বুকের পাথর ক্রমেই আমাদের বুকে সে জায়গা করে নিচ্ছে। আমরা ঘর বাড়ি গড়ব, সভ্যতার একটি স্থায়ী স্তম্ভ গড়ে তুলব। রূপলি মাছ পাথর ছড়াতে ছড়াতে চলে গেলে একবার তুমি ভালোবাসতে চেষ্টা করো। আমাকে পোড়াও, প্রথমে পোড়াও ওই পা দুটি যা চলত শক্তিহীন। তারপর যে হাতে আজ প্রেম পরিচ্ছন্নতা কিছু নেই, এখন বাহুর ফাঁদে ফুলের বরফ, এখন কাঁধের পরে দায়িত্বহীনতা। ওদের পুড়িয়ে এসো জীবনের কাছে। দাঁড়াও লহমা, তারপর ধ্বংস করো। সত্য মিথ্যা রঙে সেতে স্তব্ধ জ্ঞান পিঠ। রক্ষা করো দুটি চোখ, হয়তো তাদের এখনো দেখার কিছু কিছু বাকি আছে। অশ্রুপাত শেষ হলে নষ্ট করো আঁখি। পুড়িও না ফুলো মালা স্তবক, সুগন্ধে আলো থাকো। প্রিয় করো স্পর্শর গায়ে লেগে আছে। গঙ্গা জলে ভেসে যেতে দিও কে, মুক্ত স্বেচ্ছাচারী ও চিরপ্রণব অগ্নি। আমাকে পোড়াও। শেষ কবিতা বলবো, মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াও। মানুষে ফাঁদ পাচ্ছে, তুমি পাখির মতো পাশে দাঁড়াও। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। তোমাকে সেই সকাল থেকে তোমার মতো মনে পড়ছে। সন্ধে হলে মনে পড়ছে, রাতের বেলা মনে পড়ছে। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। এসে দাঁড়াও, ভেসে দাঁড়াও এবং ভালোবেসে দাঁড়াও। মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। নমস্কার, ভালো থাকবেন।